সাদাত হুসাইন রচিত কবিতা বাবার রাজ্যে সব মেয়েই রাজকন্যা। বাবা সবসময় বলতেন, তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত্র আসবে। মেয়েটা বলতেন, কেন বাবা? বাবা বলতেন, কারণ তুই যে রাজকন্যা। আমার বাবা কি তবে রাজা? বাবা হাসতেন, তারপর বলতেন, এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয়? মেয়েটা বলতো, তুমি তাহলে সত্যি সত্যি রাজা? বাবা হাসতেন, তারপর ছোট্ট পরীর গাল টিপে ধরে বলতেন, বাবা জ্বরে ডুবে আছেন। ছোট্ট পরী মুখ ভার। দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃসারে ঘুমায়। রাত জুড়ে কত কি জলপট্টি অব্দি কপালে। আচ্ছা, জলপট্টি দিলে কি হয়? ভালো হয়ে যায়? ছোট্ট পরি মেয়ে বাবার গা ঘেঁষে দাঁড়ায়। এই বাবাটা কেমন ধূসর শুকনো মুখের মানুষ। বাবার কি খুব কষ্ট হচ্ছে? খুব। পরি মেয়ে তার চুলের ফিতে খুলে ফেলে, বেসিনের জলে ডুবিয়ে বাবার কপালে বেঁধে দেয়। বাবা চোখ মেলে তাকান, ঠিক সামনের আয়নায় তার চোখ। টুকটুকে লাল ফিতে তার কপাল জুড়ে। পরি মেয়েটা বড়দের মতো করে বলে, রাজামশাইয়ের জ্বর কি তবে কমলো? বাবা হাসেন, জাপটে ধরেন তার রাজকন্যাকে বুকের ভিতর। এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জ্বর না কমে যায়? বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন। কোলের ভিতর বেড়ালে রুমে ঘুম পাড়ান। সারা বাড়ি ঘুরে ছোটেন, তারপর অফিস, মিটিং, রোদ, ঘাম, জলে, দিন রাত বাজারে সদা দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি। দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফিরেও থাকে। কিন্তু পরি মেয়েটা এসে বলে, তুমি কি আমার ফকির বাবা? বাবা গম্ভীর মুখে বলেন, কেন মা? আজকাল আমায় যে আর রাজকন্যা বলে ডাকো না? ক্লান্তিরা ডানা ঝাপটে পালায়, দুশ্চিন্তাও। বাবা রাজা মহারাজা হয়ে যান মুহূর্তে। তার বুকের ভিতর ডানা ঝাপটায় রাজকন্যা। বাবারা জানেন, তার ঘরের চৌকাঠ পেরোলে এই জগৎ জুড়ে তার রাজকন্যাদের জন্য সব সময় সত্যিকারের রাজপুত্রেরা অপেক্ষায় থাকে না, বরং অনেক সময় নখর বাঁকিয়ে ওত পেতে থাকে ভয়ঙ্কর সব শাপত। হয়তো তাই পৃথিবীর সব বাবা তার বুকের ভিতর আজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চায়। হয়তো তাই জগৎ জুড়ে সকল রাজকন্যাদের বুকের ভিতর ফিসফিসিয়ে বাজে, I am a princess, not because have a prince, because my father is the only king.